হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ মহেশ্বরা বাবুনি। ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটাকে একটা ক্লিক করে দিবেন। ইনশাল্লাহ আমার নেক্সট ভিডিওগুলি সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যাবে। আমার আজকের রেসিপি ইনস্ট্যান্ট নুডলসটা তৈরি করেছি আমি। কিভাবে তৈরি করেছি সামান্য এটা বলা যায় এক প্রকার চাউমিন টাইপেরও বলা যায়। কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বিকালের নাস্তা বড় কিংবা ছোট সবার কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ হবে এবং খুবই মজাদার হবে। চলুন কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ প্রস্তুত প্রণালীটা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি এখানে টমেটো কিউব করে কেটে নিয়েছি 3টা মিডল সাইজের। আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন। পেঁয়াজ পাতা নিয়ে নিলাম কুচি করে, একটা এগ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ক্যারট এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আমার কাছে চিকেন রান্না করা ছিল, সেই চিকেন থেকে আমি 2 পিস চিকেন এখানে ভালো করে এভাবে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছি। আর হলো ক্যাপসিকাম নিয়েছি, এরকম স্লাইস করে কেটে নিলাম। ধনেপাতা আর কাঁচামরিচটা নিজেদের পছন্দ মতন দিতে পারেন। আমি এখানে মিস্টার নুডলসের 3টা প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ম্যাগি বা অন্য কোনো ব্র্যান্ডের নুডলস ইউজ করতে পারেন, আর চাইলে এখানে কোকোলা নুডলসও ইউজ করতে পারেন। আমি ইনস্ট্যান্ট নুডলস নিয়েছি যেন একটু খুব চটজলদি রান্না করা যায়। তো আমি এখানে ফুটন্ত গরম পানি বসিয়ে দিলাম। নুডলসটা আগে বয়েল করে নিব আমি। ফুটন্ত গরম পানির মধ্যে আমি দিয়ে দিলাম নুডলসগুলো, 3টা প্যাকেটে দিয়ে দিলাম। আর সামান্য কিছুটা আমি এখানে তেল ইউজ করব, প্রায় 1 টেবিল চামচ। তাহলে নুডলসের যে একটু আঠালো ভাবটা সেই ভাবটা থাকে না, সেজন্য আমি এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করব। একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু ভালো করে একটু বয়েল হয়ে আসার পরেই নামিয়ে নিব, কারণ বেশি সিদ্ধ হলে আবার জমাট বেঁধে যায়, ওইটা করতে তেমন একটা খেতে ভালো লাগে না। তো এখন আমার নুডলসটা হয়ে গেছে। এরকম একটা চালনির মাধ্যমে নুডলসটা আমি ঢেলে নিচ্ছি। একটু পানি দিয়ে ধুয়ে নিব যেন নুডলসের আঠালো ভাবটা যেন না থাকে। তো এখন আমি ঝরতে দিয়ে দিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর হলো 4 থেকে 5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। সাথে আমি এগ দিয়ে দিলাম। এগটা এখন ভালো করে ভেজে নিব। একবার পুরো নাড়াচাড়া করে নিচ্ছি যেন এগের মধ্যে কোনো কিছু না থাকে, একটা পুরো ঝুরি টাইপের হয়ে যায়, ঝুরি যেটা হয় আর কি। আমি এখানে সল্ট দিয়ে দিলাম একটু স্বাদ মতন, আপনারা আপনাদের মতন দিয়ে নেবেন। একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আস্তে আস্তে আমি একের পর জিনিসগুলো ইউজ করব। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা একটু ভাজা হয়ে আসলে এরপর আস্তে আস্তে সবগুলি ভেজিটেবল অ্যাড করে নিব। এখন আমি আস্তে আস্তে সবগুলি ভেজিটেবল অ্যাড করে নিব। এই ভেজিটেবলগুলি একটু হালকা আড়া কাঁচা থাকলেই ভালো, যেহেতু একটু চাইনিজ টাইপের নুডলস তো, আর এটা ইনস্ট্যান্টে করা যায়। আর যেহেতু গাজর টমেটো এগুলি পেঁয়াজ পাতা এই ধরনের জিনিসগুলি একটু হালকা বয়েল হলেই এনাফ, কারণ এগুলি আমরা গাজর তো কাঁচাও খাই, কারণ গাজর ক্যাপসিকাম এই ধরনের জিনিসগুলি তো আমাদের কাঁচা খাওয়া হয়, অসুবিধা হয় না। তো এখন আমি এখানে সয়া সস অ্যাড করে নিব 2 টেবিল চামচের মতন। এখন আর একটু স্বাদ মতন লবণ অ্যাড করে নিচ্ছি। নুডলসের যে মশলা আছে সেটা তো অ্যাড করবই, তার পাশাপাশি যেহেতু এখানে ভেজিটেবল অ্যাড করা হয়েছে তার কারণে আমার এখানে একটু স্বাদ পরিমাণ লবণ দিতে হবে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা আমি দিয়ে দিলাম অলরেডি। এটা একটু মিডিয়াম আছে আমাদের, মিডিয়াম আছে এটা করতে হবে, বেশি লো আছে করা যাবে না বা বেশি হাইট আছে করা যাবে না। নুডলসগুলি অ্যাড করে নিয়েছি। এখন আমি নুডলসটা অ্যাড করে দিব। আমার অলরেডি ভাজাভাজি হয়ে গেছে। তো নুডলসটা অ্যাড করার পর আমি নুডলসের যে মশলাগুলি আছে সেইগুলিও, বাকি যে মশলাগুলি আছে সেইগুলিও আমি দিয়ে দিব এখানে। তো আমার অলরেডি নুডলস কিন্তু প্রায় হয়ে গেছে। এখন হলো জাস্ট মিক্সিংয়ের পালা, যে যত ভালো করে মিক্স করা যায়। তো এখন আমি বাচ্চাদের জন্য একটু উঠিয়ে বাকি যে নুডলসটা আছে সেটাতে আমি বাকি জিনিসগুলো অ্যাড করব। আমি এখানে সুইট চিলি সস অ্যাড করে নিচ্ছি 2 টেবিল চামচের মতন, কারণ এটা একটু ঝাল, এই জন্য বাচ্চাদেরকে দেওয়া হয় না আর কি। আর তার পাশাপাশি আমি এখন কাঁচামরিচ আর ধনেপাতা আছে যে সেটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই তো আমার নুডলস কিন্তু প্রায় হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন আজকের রেসিপি। আপনাদের সবার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই নিজের পরিবারকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা জানি প্রত্যেকটা আগামীকাল আমাদের জন্য অজানা। সো আজকের মতন আল্লাহ হাফেজ।